বই রিভিউটা কিনবো, এটা হেসেই আগে মানে। তো বন্ধুরা, আমি দেখাতে পাচ্ছি বিদ্যাসাগরের জেনারেশনটা যে আমাদের যুগে এখনও বেঁচে আছে, এটা দেখে আমি খুব আনন্দিত হলাম, মানে মন প্রাণ তন থেকে একদম আনন্দিত। ওই যে ল্যাম্পপোস্টের তলায় বসে একদম পড়াশোনা করছে, তো গুড জব। তো এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে অনেক অনেক মানে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা 1K পূরণ করে দিয়েছো। তো আমি আরও আশা রাখবো যাতে এবছরের মধ্যে 2 থেকে 3K হয়ে যায়। তো তাড়াতাড়ি করে দাও গাইস। আমি জানি কোনো কিছুতে বেশি এক্সপেকটেশন রাখা ঠিক নয়, উচিত নয়, কিন্তু আমি রাখি বেশি এক্সপেকটেশন, কারণ আমার সবসময় বেশি জিনিস পছন্দ, মানে বেশি জিনিস আমার পছন্দ। তাই জন্য এবছরের মধ্যে 3K করতেই হবে। জানি না পসিবল কি না, কিন্তু করতেই হবে। তো গাইস, আজকে অনেকদিন পর যাচ্ছি আজকে একটা মোমোর ভিডিও করতে। তাও সেই মোমোটা নাকি মাত্র 50 টাকা দাম, তাও নাকি মাত্র 50 টাকায় 12 পিস মোমো পাওয়া যায়, 12 পিস। আর আজকে অনেকদিন পর আমার সঙ্গে আমার ক্যামেরার পিছনে আছে মিস্টার মাওবাদী, মিস্টার অনির্বাণ। আর অনির্বাণের কিন্তু আজকে বার্থডে, তো হ্যাপি বার্থডে। তোকে আমি একটা বার্থডে গিফট দিতে চাই। ভাই এই যে ওখানে দাঁড়িয়েছি, এই যে তারটা আছে, এই যে ইলেকট্রিকের তারটা, এখানে বস দিয়ে পাটা রাখ এখানে। দেখবি যেটুকু আছে শরীরে হাড্ডিতে মাংস, সেটাও আর থাকবে না। कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी। তো গাইস, চলো আর বেশি বগর অ্যান্ড ভজর না করে আমি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত বং ব্লগার দি ভিডিওটা শুরু করা যাক। ওই 50 টাকার মোমোর দোকানে যাওয়া যাক। আমরা চলে এসেছি সেইখানে যেখানে পাওয়া যায় 50 টাকার 12 পিস মোমো, 12 পিস চিকেন মোমো। কিন্তু এই দোকানটা দেখে তোমরা একটা জিনিস বলতে পারো যে অনেকদিন আগে আমি এই দোকান মানে প্রায় আমার চ্যানেলের শুরুতে আমি এই দোকানে ভিডিও করে গেছি। হ্যাঁ ঠিকই গাইজ, চ্যানেলের শুরুতে আমি এই দোকানে ভিডিও করে গেছি, কিন্তু আমি খবর পেলাম যে এখনও 2023-এ দাঁড়িয়েও নাকি দাদা 50 টাকায় 12 পিস মোমো দিচ্ছে। তো সেটা আমার ভেরি ইন্টারেস্টিং লাগলো। সরি দাদা, তো এটা আমার ভেরি ইন্টারেস্টিং, যাকে তাকে খেলে দিচ্ছি। 1K সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো এটা বুকের ভাও বেড়ে গেছে ভাই। তো বেশি ইন্টারেস্টিং লাগলো বলে এই জায়গাটাকে আবার কভার করতে এসেছি। আর সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, সবথেকে যেটা ভাইটাল ব্যাপার যে কারণে এই দাদা দোকানে আবার ভিডিও করতে এসেছি, সেটা হচ্ছে আমার এই মুহূর্তে আর কোনো কন্টেন্ট নেই, তাই জন্য এই ভিডিওটা আবার করতে এসেছি। কন্টেন্টের অভাব, কন্টেন্ট দাও। पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो, लेकिन नहीं। তো দেখাতে পাচ্ছি গাইস, এই হচ্ছে সেটআপ। একটা টেবিলের উপর এরকম একটা মোমোর দোকান খোলা আছে, আর এই হচ্ছে দাদার দোকান। আর আজকে আমার সঙ্গে এসছে দি জাম্বো ম্যান ফিউশন ফুডি। কেমন আছো? এই চলছে। কংগ্রাচুলেশন ফর 1K। থ্যাংক ইউ। তো দাদা, ওয়েলকাম টু বিভিডি ফ্যামিলি। আবারও একবার তোমার দোকানে এলাম। তো তোমার দোকানে বিশেষত্ব বলো যে এখনও তুমি কি করে 50 টাকা 12 পিস মোমো দিচ্ছ? ওই তো একই, আগেও যা বলেছি তাই, ওই চিপে খাওয়ার চেষ্টা করছি যতদিন পারবো। মানে আশেপাশে তো অনেকেই দাম বাড়িয়ে দিয়েছে, তুমি কেন বাড়াচ্ছ না? তোমার কি রোজগার, তোমার কি ইনকাম বাড়ানোর ইচ্ছা নেই? তো তোমার দোকানে এই মুহূর্তে এখন কি মোমো পাওয়া যাচ্ছে? এখন ভেজ আছে আর চিকেন আছে। ভেজের দাম কত, চিকেনের দাম কত? হচ্ছে 40 টাকা 12 পিস, চিকেন 50 টাকায় 12 পিস। আচ্ছা। আর পনিরটা শনি মঙ্গলবার যেটা হয় ওটা হচ্ছে 60 টাকায় 12 পিস। তো গাইস, দুটো কাস্টমার পেয়ে গেছি, তো আমরা এদের থেকে রিভিউটা নিয়ে নেবো। রিভিউটা কিনবো, এটা হেসেই আগে মানে। তোমার নাম কি? অঙ্কিতা। তোমার নাম? তোমরা কি রোজই খাও এখানে? শুক্রবার করি। কেমন লাগে তোমাদের? দারুণ লাগে। দাম শুক্রবার করে খেলে দারুণ লাগে, অন্যদিন খারাপ লাগে? না আসলে পড়া থাকে তো, তাই শুক্রবার করে এখানেই খেয়ে যাই। আচ্ছা। তো তোমাদের কি দামটা রিজনেবল মনে হয়? আর এই চত্বরে আর কি কোথাও খেয়েছো 50 টাকায় 12 পিস মোমো? মানে এক প্লেট নিলে দুজনের হয়ে যাবে এই আর কি। তো গাইস, এখানে 1 প্লেট মোমো 12 পিস আছে। এরা দুজন বন্ধু খাচ্ছে, তোমরা কিন্তু কেউ কপতিও এসে খেতে পারো। থ্যাংক ইউ।
তো গাইস ফাইনালি আমাদের হাতে চলে এসেছে কিন্তু মোমো, আর এখানে কিন্তু 50 টাকার 12 পিস মোমো আগেও বলেছি আর ভিডিও আগেও করেছি, বাট এখন কেন করছি কারণ 2023-এ দাঁড়িয়েও সেই মানে সেই জিনিসটাকে এখনও মেনটেন করে রেখেছে। এত কিছুর দাম বেড়ে গেছে, সমস্ত কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু এটার দামটা দাদা এখনও কমায়নি। তো এখানে আমরা 6 পিস করে মোমো নিয়েছি, দেখাতে বলবো। 6 পিস স্টিম নিয়েছি, 6 পিস ফ্রাইড নিয়েছি। আর তোমরা যদি কেউ হাফ মোমো নাও, মানে এখানে 12 পিস করে এক একটা প্লেট যদি তোমরা কেউ হাফ নাও, তাহলে কিন্তু পার প্লেটে 5 টাকা করে এক্সট্রা পড়বে। সেটা স্টিম মোমোই হোক, আর সেটা ফ্রাইড মোমোই হোক, আর যে মোমোই হোক না কেন। তো আমি মোমোর সাইজগুলো একটু দেখাবো। তো গাইস এই হচ্ছে মোমোর সাইজগুলো, খুব বড় বা খুব ছোটো না, স্ট্যান্ডার্ড সাইজ, যেরকম স্ট্রিটের ধারে আমরা রাস্তাঘাটে দেখতে পাই মোমোর সাইজ সেরকমই। তো গাইস আমি ভিতরে স্টাফিংসটা একবার দেখাবো। এই হচ্ছে গাইস স্টাফিং, এটা কিন্তু চিকেন মোমো। আর ভাঙতেই যেটা আমি দেখতে পাচ্ছি, চিকেনের পরিমাণটা কিন্তু বেশি। দেখো পেঁয়াজ কিন্তু রয়েছে, কিন্তু চিকেনের পরিমাণটা দেখা যাচ্ছে চিকেনটাকে পুরো স্ম্যাশ করে দেওয়া। আর হলুদ হলুদ কালারটা লাগছে চিকেনটা, আই থিঙ্ক হলুদটা বেশি দিয়েছে। আর কোটিংটা দেখাতে পাচ্ছি, কোটিংটা কিন্তু পাতলাই আছে, জাস্ট নিচের পোর্শন আর ওপরের পোর্শন যেখানে এরকম ঘুরিয়েছে ওই জায়গাগুলো মোটা, কিন্তু পাতলা আছে। চলো এটা একবার মেয়োনিজ আর যে রেড কেচাপটা আছে এটার সাথে মানে দুটো একসাথে করে দিয়েছে, দুটোর সাথে একবার খাওয়া যাক। মোমোটা সত্যি খুব ভালো খেতে, কারণ মোমোর ভিতরে স্টাফিংসটা একটু স্পাইসি, আর চিকেনের টেস্টটা খুব ভালো লাগছে। অন্য জায়গায় পেঁয়াজের ফ্লেভারটা এত দিয়ে দেয়, পেঁয়াজটা এত দিয়ে পেঁয়াজি মেরে দেয়, পুরো মোমোটার পেঁয়াজি মেরে দেয়, তো এটা একদম ভালো লাগে না। কিন্তু এখানে চিকেনের টেস্টটা না জাস্ট দারুণ লাগছে। কিন্তু গাইস এই যে মেয়োনিজটা দিয়েছে না, মেয়োনিজটা আমি দেখাতে পারছি, মেয়োনিজটা না বড্ড বেশি মিষ্টি, মানে মেয়োনিজ যেরকম আমরা খেয়ে থাকি জেনারেলি মেয়োনিজটা সেরকম না, মেয়োনিজটা মিষ্টি বেশি, যে কারণে কিন্তু আমার মেয়োনিজটা ভালো লাগছে না। তো গাইস এই হচ্ছে ফ্রাইড মোমো। ফ্রাইড মোমোটা কিন্তু তুলনামূলক স্টিমের থেকে ছোট, তার কারণ ভাজলে সব জিনিসই ছোট হয়ে যায়, সেটা মোমো হোক আর যাই হোক। গাইস এই হচ্ছে ফ্রাইড মোমো, কিন্তু ফ্রাইড মোমোটা একটা জিনিস আমার একটু খারাপ লেগেছে, ফ্রাইড মোমোটা তেল চুপচুপে বেশি। এই যে ফ্রাইড মোমোটা জাস্ট মানে প্রেস করতে টিপতে হচ্ছে না, মানে ধরলেই তেল বেরিয়ে যাচ্ছে, টিপতে হচ্ছে না, এমন একটা ব্যাপার মোমোটা, তো এটা একটু খারাপ। এই যে দেখাতে হচ্ছে তেলটা একটু বেশি তেল চুপচুপে করছে। তো যারা একটু মানে মোটা হওয়ার সমস্যা আছে তারা কিন্তু এই মোমোটা খাবে না, কারণ এই মোমোটার তেল বেশি। তো চলো ফ্রাইড মোমোটা শুধু একটু খাওয়া যাক। স্টাফিং অ্যান্ড অল সমস্ত কিছু একই, কারণ এটাকেই ফ্রাইড করা হচ্ছে। গাইস ফ্রাইড মোমোটা ভালো খেতে, তার কারণ হচ্ছে তুলনামূলক যে ফ্রাইডটা হয় আমরা সব জায়গায় খেয়ে থাকি সেই ফ্রাইটার থেকে এই ফ্রাইটা একটু বেশি, মানে একটু ডিপ ফ্রাই যেটাকে বলে সেই ডিপ ফ্রাই। বাট এর একটাই ব্যাপার আমার খারাপ লাগলো, যে তেলটা বেশি, মানে তুমি যখন খাবে না তোমার ঠোঁটে জিভে তুমি তেলটা খাচ্ছ বা তেলটা লেগে থাকবে, সেটা তুমি ফিল করতে পারবে। ওভারঅল 50 টাকা যে 12টা মোমো দিচ্ছে, 12 পিস মোমো 50 টাকা যে দিচ্ছে, এটাই একটা আলাদাই, এটা অন্য লেভেলের ব্যাপার, যেটা আমাদের বালি চত্বরে তো কোনোদিন হয়নি, জানি না কোনোদিন হবে কি না, হলে অবশ্যই ভিডিও করব। উত্তরপাড়া হয়েছে তাই এই ভিডিওটা করতে এলাম, আবার কন্টেন্ট দাও, নতুন কন্টেন্টে যাবো। ততক্ষণ এই মোমোটা শেষ করি, তারপর শেষ কথা আসছি। অলরেডি আমাদের কিন্তু খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ, আর একদম বাড়িতে চলে এসেছি, তারপর প্রপার রিভিউটা দিচ্ছি। দেখো সত্যি কথা বলতে আমার কিন্তু টেস্টে খুব একটা এনহ্যান্স লাগেনি, যেটা সত্যি কথা। আমার যেরকম ঠিক 1 বছর আগে খেয়েছিলাম ওরকমই লেগেছে, কিন্তু দামটা খুবই রিজনেবল, যেটা পাওয়া যায় না সব জায়গায়, মানে সব জায়গায় কি কোনো জায়গাতেই হয়তো পাওয়া যায় না এই দামটা, তো দামটা কিন্তু খুবই ভ্যালুয়েবল। আর এই যে সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখছো, এটা কিন্তু আমার বাড়ি না, ধারাবাহিকা বাড়ি, ধারাবাহিকার জন্মদিন ছিল আজকে। তো ক্লিপটা তোমরা দেখে নাও, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ততক্ষণ দেখা হচ্ছে, বলে দে ভাই, ততক্ষণ কি জন্য জনি জনি না বে অনি, অনি আই এম অনি, আই এম অনি, তো আই এম জনি, আই এম অনি, সাবস্ক্রাইব ফলো করে দেবে। টাটা ভাই, দেখা হচ্ছে নেক্সট আমাদের মাত্র ফাটাফাটি ভিডিও। টাটা বাই, দিস ইজ মি দ্য বং ব্লগার দীপ সাইনিং আউট। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday. ভাই হ্যাপি বার্থডে, একদম ঠিক। কি সুন্দর লাগছে, দেখি এদিকে দেখা, এদিকে দেখা।